সুন্দরবনের গভীর সবুজে সূর্য ডোবার আগ মুহূর্তে যখন আকাশ লালচে হয়ে ওঠে, তখন জলের উপর ভাসতে থাকে এক রহস্যময় আলো। সেই আলোয় ঝিলমিল করে ওঠে গড়ান আর গেওয়া গাছের পাতা, আর দূর থেকে শোনা যায় চিলের ডাকে মিশে থাকা বাতাসের গুঞ্জন। এখানেই থাকে সুন্দরবনের নিঃশব্দ রানী প্রকৃতি। সে কখনো ঝড়ের মতো গর্জে ওঠে, কখনো আবার শিশির হয়ে নরমভাবে ছুঁয়ে যায় পাতার মুখ। একদিনে কিশোর মাছ ধরতে গিয়ে হারিয়ে গেল বনভূমির গভীরে। তার নাম রাবিন। প্রথমে সে ভয় পেয়েছিল, চারপাশে শুধু গাছ, পানি আর অদ্ভুত সব শব্দ। কিন্তু কিছুক্ষণ পর সে লক্ষ্য করল বনের ভেতর এক আশ্চর্য নীরবতা আছে, যেন প্রকৃতি নিজেই তাকে স্বাগত জানাচ্ছে। হঠাৎ দূরে দেখা গেল এক চিত্রা হরিণ পানির ধারে ঘাস খাচ্ছে। রাবিন নিঃশব্দে দাঁড়িয়ে রইল। তখনই আকাশে উড়ে গেল একদল সাদা বক, যেন প্রকৃতি নিজের রঙে তাকে আঁকছে। সে বুঝল এই বন শুধু গাছ বা প্রাণীর জঙ্গল নয়, এটা এক জীবন্ত পৃথিবী, যেখানে প্রতিটি পাতা, প্রতিটি হাওয়া, প্রতিটি ঢেউ কথা বলে জীবনের ভাষায়। রাত নামলে নদীর ধারে বসে সে শুনল ঢেউয়ের আওয়াজে এক মিষ্টি সুর। মনে হলো প্রকৃতি যেন বলছে, মানুষ যতই শহর বানাক, আমি এখনো বেঁচে আছি এই সবুজে, এই জলে, এই নিঃশব্দ সৌন্দর্যে। ভোরে যখন সে পথ খুঁজে ফিরে এলো, তার চোখে ছিল নতুন আলো। সেদিনের পর থেকে রাবিন প্রতিজ্ঞা করল, সে সুন্দরবনকে রক্ষা করবে। এই প্রকৃতির মমতা যেন কখনো নিঃশেষ না হয়।